হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে নতুন একটি ভিডিও নিলাম। সো প্রতিনিয়ত এই চ্যানেলে নতুন ভিডিও নিয়ে আসি। সো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। সো আজকে যে ভিডিওটি নিয়ে আলোচনা করব সেটি হলো, কবুতর যদি গা ফুলে বসে থাকে বা হাসি কাশি, বা যদি আপনার কবুতরটি হাঁক করে শ্বাস নেয়, যদি শ্বাস নেওয়ার সাথে সাথে যদি একটি অদ্ভুত একটি আওয়াজ আসে, তাহলে কি করবেন? সো মূলত আপনার কবুতরটি ঠান্ডা রোগে আক্রান্ত হয়েছে বা আপনার কবুতরের গায়ে ঠান্ডা রোগ এসেছে। সো এটা আপনারা ধরে নেবেন। সো ঠান্ডা রোগ থেকে কিভাবে আপনার কবুতরটি মুক্ত করবেন বা বাঁচিয়েবেন, সো বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। সো আমি আপনাকে সাজেস্ট করব যে আপনি ভিডিওটি না কেটে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, দেখুন ভিডিও নিচে থাকা লাল বাটনে ক্লিক করে চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বাটনে প্রেস করুন। এর ফলে যা হবে, আমি যখন পরবর্তী নিত্য নতুনগুলো ভিডিও দিব, তার সাথে সাথে নোটিফিকেশনটা আপনারা পৌঁছে যাবে। সো কয়েকদিন যাবৎ আমাকে অনেকেই কমেন্ট করে বলছেন, ভাই আমার কবুতর 2 থেকে 3 মিনিট ওড়ার পরে আর কেন উঠছে না। সো এই নিয়ে একটি ভিডিও আপলোড করেন খুব শীঘ্রই। সো এই নিয়ে একটি ভিডিও আপলোড করব আর কিছুদিনের ভিতরেই। সো আপনার কবুতর ভালো উড়বে কিনা, সো আপনার কবুতরটা কি ভালো জাতের কিনা, সো আপনার কবুতরকে কিরকম ট্রেনিং দিচ্ছেন, সো কি খাবার দিচ্ছেন, সো এটার উপর নির্ভর করে একটি কবুতর ভালো উঠবে কিনা। সো ভিডিওটা আমরা বড় করতে চাই না। সো ভিডিওটা 3 থেকে 4 মিনিটের, সো আমরা 4 মিনিটের ভিতরে শেষ করে দিব। সো তার জন্য আপনাদের আমি শর্টকাটের ভিতরে দেখাই দিব। সো যদি কবুতর যদি চুনা চুনা পায়খানা এবং হলুদ রঙের পায়খানা এবং সবুজ রঙের পায়খানা যদি হয়ে থাকে, বা আপনার কবুতরটি যদি রোদে যে যদি গা ফুলে বসে থাকে, যদি কবুতরটি যদি না খায়, তাহলে কি করবেন? সো ঠান্ডা, তাহলে আপনি ধরে নেবেন আপনার কবুতরটি ঠান্ডা রোগে আক্রান্ত হয়েছে। সো কি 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 পদক্ষেপ গ্রহণ করলে আপনার কবুতরটাকে ঠান্ডা রোগেতে বাঁচাতে পারবেন? সো সো এখানে দেখতে পাচ্ছেন একটি র্যানামাইসিন ট্যাবলেট। সো এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি র্যানামাইসিন। সো আপনারা দেখতে পাচ্ছেন কিনা সেটা আমি জানি না। সো এই দেখুন এখানে একটি র্যানামাইসিন ট্যাবলেট। সো এটা যে কোনো ডাক্তার দোকানে এবং ফার্মেসির দোকানে গেলেই পেয়ে যাবেন। সো এটার মূল্য 5 টাকা। সো এটা কিভাবে খাওয়াবেন, সো আমি বলে দিচ্ছি। সো যদি এটা ভুল ক্রমে খাওয়ান, তাহলে আপনার কবুতরটা মারাও যেতে পারে। সো তার জন্য আমি বলবো পুরো ভিডিওটি দেখবেন। সো এই যে দেখুন এরকম অর্ধেক ভেঙে, সো এটা ওর মুখের ভিতরে ঢুকিয়ে দিবেন। সো দেখতে পাচ্ছেন। আর যদি পানি লগে খাওয়াতে চান, তাহলে এই অর্ধেক এই যে এভাবে পানিতে ঢেলে দিবেন। ঢেলে দেওয়ার তারপরে এরকম মিশ্রিত করে আপনার কবুতরকে খাইয়ে দিবেন। সো এটা আপনার একটি ঘড়ির টাইম ধরে নেবেন, 1 ঘন্টার ভিতরে আপনার পুরা পানি খাওয়াতে হবে। নর্মালি কবুতরের ঠান্ডা রোগটি যাবে না। সো আপনি 3 থেকে 4 দিন খাওয়ালেই, সো এরকম করে 3 থেকে 4 দিন খাওয়াবেন, তাহলেই দেখবেন আপনার কবুতরের ঠান্ডা রোগটি চলে যাবে। সো ভিডিওটা যদি একটু পরিমাণে যদি কাজে এসে থাকে, তাহলে ভিডিওতে একটি লাইক দিন। আর পরবর্তী ভিডিও মিস না করতে চাইলে ভিডিও নিচে থাকা লাল বাটনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বাটনে প্রেস করুন।